এটা হচ্ছে টিপি লিঙ্ক এর বহুল ব্যবহৃত একটি রাউটার। সমস্যা চালু হয় না। এক ভাই পাঠিয়েছেন, বলেছেন ভাই আমার এই রাউটারটি ছোটবেলায় 3.7 ভোল্ট ব্যাটারির সাথে মেইল জ্যাক কানেক্ট করে রাউটারে দিয়েছিলাম, কিন্তু পরে দেখি রাউটার নষ্ট হয়ে গেছে। ইমরান ইসলাম, ঠিকানা পাবনা, সাথে পাঠানো অ্যাডাপ্টার দিয়ে চেক দিলাম, পাওয়ার নেই। এবার রাউটার খুলে দেখি এই রাউটারের মেইন 3.3 ভোল্ট এই আইসি পুড়ে যাওয়া। চেক করে দেখলাম লাইন পুরোটাই শর্ট দেখাচ্ছে। আইসি খোলার পর দেখি শর্ট চলে গেছে। ভিন্ন রাউটার থেকে সেম আইসি রিপ্লেস করলাম। আইসি ঠান্ডা হওয়ার পর এবার পাওয়ার দিলাম, দেখলাম যে পাওয়ার চলে আসছে, রাউটার চালুও হয়েছে, SSIDও দেখা যাচ্ছে। এভাবেই ভাইয়ের ছোটবেলায় নষ্ট হয়ে যাওয়া রাউটার বড়বেলায় রিপেয়ার সম্ভব হলো। নেট ব্যবহার করেও দেখলাম সবকিছুই চলছে স্বাভাবিকভাবে।